এবার সুভদ্রা যোজনা পরে আসিগুলো আড় খবর যা কি চাষী ভাই মান ঋণ ছাড় ঘোষণা কলে সরকার ভারত ভাল কৃষি প্রধান দেশের চাষী ভাই পাই অনেক যোজনা কার্যকারী হচ্ছে চাষকর চাষিটি ধার করছ করছি এনু সরকার চাষী কম সুধরে সুধের ঋণ যোগাই দেবে সবুর সমস্যার সমাধানপাষী কষ্টক দেখি রাজ্য সরকার বড় ঘোষণা করছেন ৰাজ্যৰ গৰী চ লাভ দিব এতিপেষ তালিকা প্ৰস্তুত কৰি আপোনাৰ নাম সামিল কৰিব আচোন কোন ৰখা পূৰ্বে লাইক কৰোঁ চেনেল কু যদি প্ৰথম আইব কৰি আনাই দিয়ক তুমি প্ৰশাসনিক স্তৰৰে কিছু সমস্যা যোগু সঠিক ঢংগতে পাৰি নৰ্তমান এইচবু ভূল সংশোধন পৰে পুনি এভল ঘোষণা কৰি কথা হ'ল কি ঘোষণা মুবক অধিক ৰ অধিক এক লক্ষা ঋণ ছাড কৰবে চৰকাৰ এতিপী ভাই মানে পাঁচ একৰ ৰু কম জমি ৰশ্যক এইবৰ্গৰ ক্ষুদ্ৰ চাছী হি এতিয়া লাভ উঠাই পাৰিব তবে সরকার দুই হাজার চবিশ পঁচিশে এগার হাজার কোটি টাকার ঋণ যোগাই দেবে সহ প্রত্যেক চাষী একটু প্রিমিমরে প্রধানমন্ত্রী ফসল বীমা সুবিধা তে লক্ষ টাকা পর্যন্ত ফসল ঋণ উপরে চাষী কৌশৃ সুধ দেওয়া পড়বন এক লক্ষ তিন লক্ষ টাকা পর্যন্ত ঋণ উপরে দুই প্রত দেওয়া পড়ব তেমন সমস্ত ঋণ নেষী প্রধানমন্ত্রী বীমা যোজনা অধীন পঞ্জীকৃত হওয়া পড়বে এখন চাষীভাই মানুহ এক টকাৰ টোক মনি এই সুবিধা নিপাৰিবলিত খৰিফ ঋতুৰে চাষীভাই মানে এঘাৰ হাজাৰ কোটি টকাৰ ফচল ঋণ যোগাই দিয়া যাব এক লক্ষা পৰ্যন্ত ঋণ নে চাছী কোনো সুধ দেৱা পাৰিব নক্ষু তিনিলা পৰ্যন্ত ঋণ উপ দুই প্ৰত্যেক তিনি লক্ষু অধিক ঋণ উপৱসায়িক ঋণ ভৰিধ দে পাৰিব ଏହି ଫସଲ ଋଣ ବାବଦ ଅର୍ଥ ସିଧାସଳଖ ଚାଷୀଙ୍କ ବ୍ୟାଙ୍କରେ ଥିବା ସଞ୍ଚୟ ଆକାଉଣ୍ଟକୁ ଆସିବ ଚାଷୀ ଭାଇମାନଙ୍କ ପାଇଁ ଖୁସି ଖବର ଅକ୍ଟୋବର ନଅ ତାରିଖରେ ସୁଭଦ୍ରା ଯୋଜନାର ବାକି ହିତାଧିକାରୀଙ୍କ ଆକାଉଣ୍ଟକୁ ଆସିବ ଏହି ସୁଭଦ୍ରା ଯୋଜନାର ପାଞ୍ଚ ହଜାର ଟଙ୍କା ଏହା ସହିତ ଚାଷୀ ଭାଇମାନଙ୍କୁ ଏକ ଲକ୍ଷ ଟଙ୍କା ପର୍ଯ୍ୟନ୍ତ ଋଣ ବିନା ସୁଧରେ ମିଳିବାକୁ ଯାଉଛି ଏକ ଲକ୍ଷରୁ ତିନିଲକ୍ଷ ଟଙ୍କା ପର୍ଯ୍ୟନ୍ତ ଋଣ ନେଲେ ଦୁଇ ପ୍ରତିଶତ ସୁଧ ଦେବାକୁ ପଡ଼ିବ ଏନେଇ ରାଜ୍ୟ ସମବାୟ ବିଭାଗ ପକ୍ଷରୁ ଏନେଇ ଆବଶ୍ୟକ ନିର୍ଦ୍ଦେଶନାମା ଜାରି ହୋଇଛି ଏହା ସହିତ ଜିଲ୍ଲା କେନ୍ଦ୍ରୀୟ ସମବାୟ ବ୍ୟାଙ୍କଗୁଡ଼ିକୁ ଜିଲ୍ଲା ସ୍ତରରେ ଫସଲ ଋଣ ସୀମାଧାର୍ଯ୍ୟ କରାଯାଇଛି